হ্যালো এভরিওয়ান, তো আজ চলে এসেছে একটা আনবক্সিং ভিডিও নিয়ে। তো আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, আজ সেটা চলে এসেছে। দেখা যাক কি এসেছে, আমি তো জানি, তোমরা দেখে নাও। তো এতক্ষণে তোমরা হয়তো বুঝেই গেছো এটা কি। হ্যাঁ, আমি একটা রিং লাইট অর্ডার দিয়েছিলাম। রেটিং বেশ ভালোই ছিল, অনেকদিন থেকেই কিনবো ভাবছিলাম, বাট কেনা আর হয়ে উঠছিল না। আমার কাছে ভিডিও করার স্ট্যান্ড বা রিং লাইট কিছুই ছিল না, যেহেতু আমি ইউটিউব জার্নি সবে স্টার্ট করেছি। তো এটা বেশ দরকারি ছিল। যাই হোক, এটাকে সেট করে নিচ্ছিলাম প্রথমে, তো বুঝতে পারছিলাম না কীভাবে কী করবো। তো ভিডিও অফ করে আগে আমি দেখে নিয়েছিলাম কীভাবে করতে হবে, তারপর ভিডিও স্টার্ট করে পুরোটা সেট করে নিলাম। এটাতে অন অফ করার বাটন আছে এবং 3 ধরনের টেম্পারেচার সেট করা যায়। আমার তো বেশ ভালোই লেগেছে। তোমরা যদি এটা নিতে চাও, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে পারচেস করে নিতে পারো। আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।